র্যামটা দেওয়ার পর কোনো কিছু প্রয়োজন নেই, দুই সাইডে জাস্ট প্রেস, বেশ র্যাম একদম লক হয়ে গেল। 3-4 নম্বর পয়েন্টটা কাট রয়েছে একটাতে, আর একটাতে রয়েছে 5 নম্বর পয়েন্টটা কাট রয়েছে, মানে এনসি নট কানেক্টেড। তো এই যেটা 5 নম্বর পয়েন্টটা এনসি রয়েছে আমাদের, সেটা রয়েছে ফ্রন্ট ইউএসবির জন্য, এবং এই যে 4 নম্বর কানেক্টারের এনসি রয়েছে সেটা হচ্ছে ফ্রন্ট অডিওর জন্য। তো বন্ধুরা আজকে আমরা শিখবো পিসি বিল্ড কিভাবে করতে হয়। তো বন্ধুরা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে পিসি বিল্ডের ভিডিও অনেক বানিয়েছি, তো আমি আজকে আপনাদের শেখাবো যে পিসি বিল্ড কিভাবে করতে হয়, এবং আপনাদেরকে ফুল পিসি বিল্ডের গাইড দেবো, এবং পিসি বিল্ড করার জন্য কি কি প্রয়োজনীয়তা রয়েছে এবং কি কি জিনিসের সাবধানতা প্রয়োজনীয়তা রয়েছে সেগুলো আপনাদেরকে শেখাবো। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে অনেক পিসি বিল্ডের ভিডিও বানিয়ে রেখেছি, কিন্তু কোনো ভিডিওতে আমরা দেখাইনি যে পিসি বিল্ড কীভাবে করতে হয়। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে দাদা পিসি বিল্ড কীভাবে করব, পিসি বিল্ড করতে কি কি গাইডের প্রয়োজনীয়তা রয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে আমাদের এই এডুকেশনাল টাইপের ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা ভিডিওতে আগে যাওয়ার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল সিস্টেম কারকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেল সিস্টেম কারকে সাবস্ক্রাইব করে আমাদের সিস্টেম কার ফ্যামিলিতে জুড়ে যান, এবং নিজের পিসি রিলেটেড নলেজ গেইন করুন, এবং নিজের আইটি রিলেটেড নলেজ বাড়ান, এবং কম্পিউটার এবং ল্যাপটপের এক্সপার্ট হন। তো বন্ধুরা আমরা এই চ্যানেলে কম্পিউটার রিপেয়ারিং, প্রিন্টার রিপেয়ারিং এবং যে আমাদের আইটি রিলেটেড যত কন্টেন্ট রয়েছে সেই কন্টেন্ট নিয়ে আমরা ভিডিও বানাই। তো বন্ধুরা আপনারা যদি আপনাদের আইটি রিলেটেড নলেজ বাড়াতে চান তাহলে এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটু লাইক দিবেন, এবং এই ভিডিও থেকে যদি আপনারা নতুন কিছু শিখতে পান তাহলে আপনার থেকে বেশি খুশি আমি হব, কারণ আপনাদেরকে শেখাবার জন্য আমি এত কষ্ট করছি, আপনাদেরকে শেখাবার জন্য আমি এত স্ট্রাগল করে ভিডিও শ্যুট করছি। তো বন্ধুরা আপনারা যদি শিখতে পারেন, বুঝতে পারেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি কোনো কিছু বুঝতে আপনাদের অসুবিধা হয় তবুও কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো। আপনারা আমার এই ভিডিও দেখার পর আপনারা পিসির সমস্ত প্রোডাক্ট নিজে পারচেস করে নিজে বিল্ড করতে পারবেন। আপনাদেরকে পিসি বিল্ড করার জন্য কারোর ওপরে ডিপেন্ড হয়ে থাকতে হবে না, আপনারা সমস্ত প্রোডাক্ট নিজে অনলাইনে অফলাইনে পারচেস করে নিজের পিসি নিজেই বিল্ড করতে পারবেন। তো বন্ধুরা আর দেরি না করে চলুন আমাদের আসল টপিকে যাওয়া যাক। তো বন্ধুরা আমাদের একটা পিসি বিল্ড করার জন্য যে যে যন্ত্রের প্রয়োজন চলুন আমরা সেইগুলো দেখে নিই কী প্রয়োজনীয়তা রয়েছে। তো বেশি কিছু না, জাস্ট সিম্পল একটা স্ক্রুড্রাইভার, যে চারমুখের স্ক্রুড্রাইভার হয় সিম্পল স্ক্রুড্রাইভারগুলো, সেই স্ক্রুড্রাইভারগুলো একটা প্রয়োজনীয়তা রয়েছে। এই স্ক্রুড্রাইভারের মধ্যে স্ক্রু টাইট দেওয়ার জন্য মাদারবোর্ডের স্ক্রু, এইচডিডি স্ক্রু, এসএমপিএস স্ক্রু টাইট দেওয়ার জন্য স্ক্রুড্রাইভারটি প্রয়োজন। তারপর একটি প্রয়োজন রয়েছে একটি ফিমেল স্ক্রুড্রাইভার। ফিমেল স্ক্রুড্রাইভার বলতে আপনারা হয়তো ছবিতে দেখতে পাচ্ছেন এইরকম টাইপের ভেতরে গ্যাপ রয়েছে, এই স্ক্রুড্রাইভারটার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ যেখানে যে মাদারবোর্ডের যে বিটগুলো বসবে সেই বিটগুলোকে টাইট করার জন্য এই স্ক্রুড্রাইভার প্রয়োজন রয়েছে। তো আপনার যদি এই স্ক্রুড্রাইভার না থেকে থাকে তাহলে আপনি বাড়িতে যদি প্লাস থেকে থাকে কিংবা বক প্লাস থেকে থাকে কিংবা এগুলোও না থাকে, যদি সাঁড়াশি থাকে আপনি সেই সাঁড়াশিতেও টাইট করতে পারবেন। তো আগে যখন আপনারা দেখবেন, আমরা যখন কাজ করব তখন বুঝতে পারা যাবে। তারপর প্রয়োজন রয়েছে জিপ টাইয়ের প্রয়োজন রয়েছে। মোটামুটি আমি 4খানা জিপ টাই নিয়েছি। জিপ টাই এই কারণেই, কারণ এসএমপিএস এর কেবিলগুলো, এসএমপিএস কানেক্ট করার পর এসএমপিএস এর কেবলগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে। অনেক সময় কী হয়, এসএমপিএস এর কেবল সিপিইউ ফ্যানে ঢুকে গিয়ে সিপিইউ ফ্যানটাকে ব্লক করে দেয়। তো সেই ব্লকেজ যাতে না হয় সেই জন্য আমরা এসএমপিএস এর যে কেবলগুলো রয়েছে সেগুলো ভালোভাবে ম্যানেজমেন্ট করার জন্য আমরা এই জিপ টাই নিয়েছি। এই জিপ টাইটার প্রয়োজন রয়েছে, এগুলো ইলেকট্রনিক্সের দোকানে খুব কম দামে পাওয়া যায়। এরপরে প্রয়োজন রয়েছে থার্মাল পেস্ট। থার্মাল পেস্ট যদিও তো আমাদের সিপিইউ ফ্যানের সঙ্গেই থাকে, তো এই যে সিপিইউ ফ্যান রয়েছে সিপিইউ ফ্যানের সঙ্গেই থাকে, তো অনেক সময় সিপিইউ ফ্যানেও থার্মাল পেস্ট মিসিং থাকে। তো আপনারা যদি সমস্ত প্রোডাক্ট অনলাইনে পারচেস করে থাকেন তাহলে অবশ্যই একটা ছোট থার্মাল পেস্ট পারচেস করে নেবেন। আমার এটা বড়, কারণ অনেক পিসি বিল্ড করতে হয় সেজন্য আমি বড় পারচেস করেছি। আপনাদের সিঙ্গেল পিসিতে ছোট পারচেস করলে যথেষ্ট। এরপরে প্রয়োজন রয়েছে স্ক্রু। তো আপনারা যদি ভালো দামি ক্যাবিনেট পারচেস করে থাকেন তাহলে আপনাদেরকে এরকম স্ক্রু বক্স দেওয়া থাকবে, স্ক্রু বক্সের সমস্ত ধরনের স্ক্রু দেওয়া থাকবে। এবং যদি একটি ছোট ক্যাবিনেট পারচেস করেন, ছোট ক্যাবিনেট পারচেস করলে এরকম একটি স্ক্রু ব্যাগ আপনাদের ক্যাবিনেটের ভেতরে থাকবে, এবং এই স্ক্রু ব্যাগে সমস্ত যে যত স্ক্রু প্রয়োজনীয়তা রয়েছে সমস্ত স্ক্রু দেওয়া রয়েছে। এই স্ক্রুটা থাকা অবশ্যই জরুরি। এবং প্রয়োজন রয়েছে একটা পেনড্রাইভও কাজ হবে। আমি নিয়েছি দুটো পেনড্রাইভ, একটা পেনড্রাইভে আমরা ওএস বুট করব, আর একটা পেনড্রাইভে আমরা সফটওয়্যার রেখেছি। সফটওয়্যার বলতে গেলে যেসব সফটওয়্যারগুলো অ্যাডোব ফটোশপ, গ্রাফিক্স ড্রাইভার, ডিসপ্লে ড্রাইভার, সাউন্ড ড্রাইভার, যেসব সফটওয়্যারগুলো প্রয়োজনীয়তা রয়েছে ওএস করার পরে সিস্টেমে কিছুই থাকে না, সেই সফটওয়্যারগুলো করতে হয়। তো এই পেনড্রাইভে সেই সফটওয়্যারগুলো সব ভরা রয়েছে, এবং এই পেনড্রাইভে রয়েছে আমাদের ওএস। ওএস মানে হচ্ছে অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম যেমন উইন্ডোজ 7, উইন্ডোজ 10, উইন্ডোজ 8, সেই অপারেটিং সিস্টেমটা এই পেনড্রাইভে ভরা রয়েছে। তো এই পেনড্রাইভটা
আমরা বুট করেছি, উইন্ডোজ 10 বুট করা রয়েছে। তো আপনারা চাইলে উইন্ডোজ 7, উইন্ডোজ 8 আপনাদের যে অপারেটিং সিস্টেম পছন্দ, উইন্ডোজ 11 সেটা বুট করতে পারেন। এটা বুট করার জন্য আপনার একটা কম্পিউটার প্রয়োজনীয়তা রয়েছে। আপনার যদি কম্পিউটার না থাকে তাহলে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি পেন ড্রাইভ ফ্ল্যাশ করে আনতে পারবেন, এবং যদি কোনো অনলাইনে দোকানে যদি কেউ পেন ড্রাইভ ফ্ল্যাশ করতে জানে তাহলে অবশ্যই ফ্ল্যাশ করতে পারবেন। আর যদিও তো আমি দেখিয়ে দেবো পেন ড্রাইভ কীভাবে ফ্ল্যাশ করতে হয়, আজকে আমি এই ভিডিওতেই দেখিয়ে দেবো কীভাবে পেন ড্রাইভ ফ্ল্যাশ করতে হয় এবং আইএসও কোথায় পাবেন এবং কীভাবে ফ্ল্যাশ করতে হয় সমস্ত কিছু দেখিয়ে দেবো। আপনারা চাইলে নিজে যদি অন্য ল্যাপটপ থাকে কিংবা বন্ধুবান্ধব পিসি থাকে সেখান থেকেও পেন ড্রাইভ বুট করতে পারেন। তো এই কটা জিনিসের প্রয়োজনীয়তা রয়েছে। তো সিম্পল এই কটা জিনিস থাকলে আপনি একটা পিসি বিল্ড করতে পারবেন। এই জিনিসগুলো কস্ট এমন কিছু বেশি না, আপনারা খুব সহজে কম প্রাইসে পেয়ে যাবেন। এবং বেসিক্যালি স্ক্রুড্রাইভার প্লাস এসবগুলো সবারই বাড়িতেই থাকে। আর স্ক্রু ব্যাগ আমাদের ক্যাবিনেটের সঙ্গেই থাকছে, আলাদা করে পারচেস করার কোনো দরকার নেই। আমাদের শুধু থার্মাল পেস্টটা পারচেস করতে হবে। আর যারা কম্পিউটার ইউজ করে তাদের তো পেন ড্রাইভ তো অবশ্যই প্রয়োজন, আপনারা একটা পেন ড্রাইভ পারচেস করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি পিসি বিল্ড করতে চান তাহলে আপনাদের যে পিসি আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে যেমন মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, এসএসডি, এগুলো সম্বন্ধে আপনার বেসিক নলেজ থাকা অবশ্যই প্রয়োজন। কারণ আপনাদের বেসিক নলেজ যদি না থাকে তাহলে আপনারা পিসি বিল্ড করতে পারবেন না। তো আপনারা যদি আমাদের রেগুলার সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনারা জানবেন যে আমরা কম্পিউটারে কী কী প্রোডাক্ট ব্যবহার করি এবং প্রত্যেকটা পিসি বিল্ডে আমরা কী কী প্রোডাক্টের কথা বলি। তো সেই সব প্রোডাক্টগুলো আমাদের সমস্ত কিছু প্রয়োজন রয়েছে। সেসব প্রোডাক্টগুলো আমরা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এই যে সমস্ত কিছু প্রোডাক্ট নিয়ে নিয়েছি, মাদারবোর্ড, প্রসেসর, র্যাম সমস্ত কিছু নতুন রয়েছে, হার্ড ড্রাইভ, এসএসডি আর এই চেচিস। এসব প্রোডাক্ট সম্বন্ধে নলেজ যদি না থাকে তাহলে আপনারা পিসি বিল্ড করতে পারবেন না। তো পিসির প্রোডাক্ট সম্বন্ধে আপনারা যদি আরও ডিটেলসে জানতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে অবশ্যই আপলোড করবো, আর যদি আপনারা কমেন্ট করেন, আপনাদের রিকোয়েস্ট থাকে। তো বন্ধুরা, পিসি বিল্ড করার জন্য যেসব প্রোডাক্টগুলো দরকার পড়ে বেসিক্যালি রয়েছে আমাদের সিপিইউ ফ্যান, এ রয়েছে আমাদের সিপিইউ মানে প্রসেসর, এ রয়েছে আমাদের এসএমপিএস, রয়েছে এসএসডি এবং এইচডিডি। আমি দুটোই নিয়েছি এ কারণ দুটোই কীভাবে ইনস্টলেশন করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং রয়েছে আমাদের র্যাম এবং রয়েছে মাদারবোর্ড আর রয়েছে চেচিস। তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। পিসি বিল্ড একবার খুঁটিনাটি তথ্য সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিই এবং বলে দিই। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা যে কাজটি করব, সর্বপ্রথম আমাদের সব কিছু বক্সে বার করতে হবে। তো সর্বপ্রথম আমরা তিনটে জিনিস নিয়ে নেব, মাদারবোর্ড, প্রসেসর, এই র্যাম, এই তিনটে জিনিস নিয়ে নেব। কারণ এই তিনটে জিনিস আমাদের ফিটিং করতে হবে প্রথমে মাদারবোর্ডে। তো মাদারবোর্ডটা আমরা প্রথমে বক্স থেকে বার করে নিই। এই যে মাদারবোর্ডে যেসবগুলো রয়েছে, যে ড্রাইভার সিডি, ইউজার ম্যানুয়াল, এগুলো এখন আর প্রয়োজন নেই, এগুলো রেখে দিই। এই যে রয়েছে মাদারবোর্ডের সিলটা খুবই সাবধানতার সঙ্গে কাটবেন, কেটে নেবো আমরা। এই রয়েছে মাদারবোর্ড। তো সিপিইউটা বার করার পর আমাদেরকে দেখতে হবে সিপিইউ এর কার্ডটা কোন দিকে রয়েছে। এই যে দুটো কার্ড রয়েছে, আপনারা হয়তো এদিকে বুঝতে পারছেন না, এই যে দুটো কার্ড রয়েছে, এই কার্ড মাদারবোর্ডেও রয়েছে। আমাদের মাদারবোর্ডে প্রথমে আমরা ইন্টেলের যেহেতু এটা, সেহেতু এটা এইভাবে সকেটটা খুলে নেব। তারপর এই যে ক্যাপ রয়েছে, এটা আমাদের সকেট ক্যাপটা আমরা সাবধানে তুলে নেব। এই যে এই পিনগুলো রয়েছে, পিনগুলো ব্রেক হয়ে গেলে কিন্তু খুব সমস্যা। যেমন আমাদের প্রসেসরে দুটো কাট রয়েছে, এই যে দুটো কাট, সেই রকম আমাদের প্রসেসরের সকেটে দুটো কাট রয়েছে, এই একটা, এই দুটো কাটে আমাদের প্রসেসর একদম ম্যাচ করে বসে যাবে এইভাবে। এই যে একদম বসে গেল প্রপারলি। বসে যাওয়ার পর আমরা সিপিইউটাকে এবার লক করে দেবো। লক করার জন্য এটা এইখানে আটকে দেবো। তারপরে এইভাবে এই সিপিইউ আমাদের লক হয়ে গেল। এবার আমরা এখানে থার্মাল পেস্ট দেবো। আমরা যে পেস্টটার কথা বলেছিলাম সেই পেস্টটা ব্যবহার করতে হবে, সেই পেস্টটা আমরা দেবো। আমরা সেখানে থার্মাল পেস্টটা দেবো। পেস্ট অল্প সামান্য একটু দিলেই কাজ হয়ে যাবে। পেস্টটা দেওয়ার পরে আমাদের যে ফ্যানটা রয়েছে সেই ফ্যানটা লাগাবো। আপনারা যদি লেটেস্ট জেনারেশনের প্রসেসর পারচেস করে থাকেন তাহলে যে প্রসেসরের সিপিইউ ফ্যান রয়েছে সে ফ্যানেই থার্মাল পেস্ট দেওয়ার থাকবে, আপনাকে এক্সট্রাভাবে থার্মাল পেস্ট দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এই যে যেমন এরকম রয়েছে, এই যে এটা সিপিইউ কুলার, তো এটা ইন্টেলের সিপিইউ কুলার। তো সিপিইউ কুলারে এভাবে দেওয়া রয়েছে থার্মাল পেস্ট, সেভাবে অরিজিনাল দেওয়া থাকবে। এটা কমফোর্টেবল ফ্যান, সেই জন্য থার্মাল পেস্টটা ভালো না, সেই জন্য আমরা এক্সট্রা পেস্ট ইউজ করেছি। তো এইটা আমরা ফ্যানটা ফিটিং করে দেবো। ফ্যানটা ফিটিং করতেও খুবই ইজি ইন্টেলের ক্ষেত্রে। তো প্রথমে আমরা ফ্যানটা, এই যে 4টে ফুটো রয়েছে, 4টে ফুটোয় 4টে এই সাদা অংশ ঢুকিয়ে দিতে হবে আমাদের। খুবই ইজিলি সাবধানে ঢুকিয়ে দেবো। ব্যাস, এই হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমাদের এগুলো আনলক রয়েছে। তো
এগুলোকে লক করে দেবো। এবার লক করে দেওয়ার জন্য এগুলো পুশ করতে হবে, এই যে শব্দ হবে এরকম এরকম লক হয়ে গেছে। তো আমাদের এটা লক হয়ে গেছে। তো আমাদের যে ফ্যানের কানেক্টার রয়েছে, এই যে 4 ভোল্টের কানেক্টার রয়েছে ফ্যানের, সিপিইউ ফ্যান, এই যে আমাদের এখানে সিম্বল দেওয়া রয়েছে, এখানে সিম্বল দেওয়া রয়েছে সিপিইউ ফ্যান। তো আমরা এখানে সিপিইউ ফ্যানে এভাবে কানেক্ট করে দেবো, সিপিইউ ফ্যানে এভাবে কানেক্ট করে দেবো। বাস সিপিইউ ফ্যান আমাদের সিপিইউ ইনস্টলেশন হয়ে গেল। এবার আমরা র্যাম ইনস্টলেশন করব। র্যাম ইনস্টলেশনের জন্য আমাদের এখানে দেখার ব্যাপার রয়েছে, আমাদের দুটো র্যামের স্লট রয়েছে। তো আমরা যে কোনো একটা র্যামের স্লট দিতে পারি। তো র্যামের স্লটে আমাদের র্যামের স্লটের মাঝে এই যে কাটা অংশটা রয়েছে, একদিকে এরিয়া রয়েছে ছোট, একদিকে এরিয়া রয়েছে বড়। এইদিকে রয়েছে ছোট এই অংশটা, আর এই অংশটা রয়েছে বড়। তো যে অংশটা ছোট, যেহেতু উপর দিকে এখানে ছোট রয়েছে, তো এইভাবে আমরা লাগিয়ে প্রথমে এগুলোকে আনলক করে দেবো। যদি এইভাবে থাকে এভাবে আনলক করে দেবো, এই আনলক করে দিলাম। তারপরে সিম্পলি এভাবে র্যামটা দিয়ে দিলাম। র্যামটা দেওয়ার পর কোনো কিছু প্রয়োজন নেই, দুই সাইডে জাস্ট প্রেস, বেশ র্যাম একদম লক হয়ে গেল, র্যাম প্রপারলি ইনস্টল হয়ে গেছে। র্যাম ইনস্টল করা ভেরি ইজি। মাদারবোর্ড আমাদের রেডি। এবার মাদারবোর্ডটা আমরা চেচিসে বসাবো। তো আমাদের মাদারবোর্ড একদম সম্পূর্ণ রেডি, মাদারবোর্ড রেডি হয়ে গেছে। তো এবার আমরা চেচিসটা রেডি করবো। চেচিসটা রেডি করার জন্য চেচিস আমাদের নতুন বক্স থেকে বার করার পর এই কন্ডিশনে থাকে। তো চেচিসটা আমরা যে ডান দিকটা রয়েছে চেচিসের সামনের দিকের ডান দিকটা ঢাকনাটা খুলে নেব, ডান দিকটা ঢাকনাটা খুলে নেব। স্ক্রু দুটো খুলে নিলাম, সিম্পল এখানে প্রেস করলেই এটা খুলে যাবে। এই খুলে গেল। এই যে এই রয়েছে আমাদের ক্যাবিনেটের ভেতরে ইন্টারফেস। তো ক্যাবিনেটে আমাদের এই যে 4টে সোনালি স্ক্রুড্রাইভার দেখা যাচ্ছে, এগুলো অনেক ক্যাবিনেটে ইনস্টলেশন করা থাকে না। তো সেই জন্য আমাদের তখন এই পোর্টের স্ক্রুড্রাইভার প্রয়োজন পড়ে, এবং এইগুলো এইভাবে লাগিয়ে ওইখানে ইনস্টলেশন করতে হয়, ঘুরে ঘুরে টাইট করে ইনস্টলেশন করতে হয়। তো সেই জন্য আমাদের এই স্ক্রুড্রাইভার প্রয়োজনীয়তা রয়েছে। এখন এই ক্যাবিনেটে এটা কোম্পানির ফিটিং ইনস্টলেশন রয়েছে, অনেক সময় কোম্পানি ফিটিং ইনস্টলেশন থাকে না, তো তখন আপনাদেরকে ইনস্টলেশন করতে হবে। সেই জন্য আপনাদের এই স্ক্রুড্রাইভার প্রয়োজনীয়তা রয়েছে, কিংবা বক প্লাসে করে কিংবা সাঁড়াশিতে করে এইভাবে টাইট করে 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 লাগাতে হয়। তো বোর্ডটা ইনস্টলেশন করার জন্য বোর্ডের যে প্যানেল রয়েছে, সাইড প্যানেল, সেই প্যানেলটা আমরা নিয়ে নেব। তো আমি এই প্যানেলটা নিয়ে নিলাম। প্যানেলটা একদম মাপেই থাকে, একদম মাপেই থাকে প্যানেলটা নিয়ে জাস্ট প্রেস করলেই প্যানেলটা এখানে বসে যাবে। লক বসে যাওয়ার পর মাদারবোর্ডটা নিয়ে নেবো আমরা। মাদারবোর্ডটা নিয়ে এভাবে ইনস্টলেশন করে দেবো, এবং দেখব এতে 4টে যে সোনালি সকেটগুলো রয়েছে সমস্ত স্ক্রুর সঙ্গে ম্যাচ করে কিনা। ম্যাচ করার পরে আমরা স্ক্রু আপ করে দেবো। এটা এইভাবে 4টে স্ক্রুকে টাইট দিয়ে দেবো। আমাদের মাদারবোর্ড ইনস্টলেশন হয়ে গেছে। এই যে মাদারবোর্ডটা ইনস্টলেশন প্রপারলি হয়ে গেছে একদম। ইউএসবি পোর্টগুলো প্রপারলি দেখা যাচ্ছে না, দেখা গেলেই প্রপারলি বোঝা যাবে ইনস্টলেশন হয়ে গেলে। এবার আমরা এসএমপিএস ইনস্টলেশন করব। এসএমপিএস ইনস্টল করার জন্য আমরা এসএমপিএসটা বক্স থেকে বার করে নিয়েছি। তো সিম্পল, যেদিকে ফ্যান রয়েছে, ফ্যান এসএমপিএসের দুই দিকে থাকে, এক তল দিকে নইলে পেছন দিকে। তো এই যে ফ্যানটা রয়েছে তলের দিকে, সেই জন্য এই ফ্যানটা থাকবে আমাদের মাদারবোর্ডের দিকে। এভাবে ইনস্টলেশন হবে। যে আমরা যে এসএমপিএসের 4টে স্ক্রু রয়েছে, এই যে এখানে 4টে স্ক্রু লাগিয়ে দেবো। তো আমাদের স্ক্রু 4টে লাগানো হয়ে গেছে, এসএমপিএস আমাদের ফিটিং হয়ে গেছে। এবার আমরা এসএসডির ইনস্টলেশন করবো। এসএসডির জন্য আমরা এসএসডিটা অলরেডি আগে কেটে নিয়েছি। এসএসডি যেহেতু পাতলা, এসএসডি খুব পাতলা জিনিস, তো এসএসডিটা আমরা ওপরে দেবো। এসএসডির জন্য আমরা মাদারবোর্ডে যে নাট ব্যবহার করি সেই নাটই একটা নেব, সেটা একটা নিয়ে এসএসডিটা এভাবে লাগিয়ে দেবো, এইভাবে লাগিয়ে দেবো। এবং এইচডিডির জন্য আমাদের নিচে জায়গা দেওয়া রয়েছে। তো এইচডিডিটা ফিট করার জন্য এই যে এইচডিডির এদিকে রয়েছে দুটো পোর্ট, এটা হচ্ছে SATA পোর্ট, SATA পাওয়ার, এবং এটা হচ্ছে SATA ডেটা। এটা ডেটা এবং এটা পাওয়ারের, এই দুটো রয়েছে। তো প্রথমে আমরা এভাবে, এই যে এদিকে ফুটো রয়েছে, এখানে দুটো স্ক্রু দিয়ে টাইট করে লাগিয়ে দেবো, তাহলে আমাদের এইচডিডিটা এখানে বসে যাবে। তো আমাদের এসএমপিএসের কেবলগুলো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এসএমপিএসে এই যে রয়েছে, এটা হচ্ছে SATA পোর্ট, এ রয়েছে পাটা পোর্ট। এগুলো এখন আর কাজ নেই, এগুলো আগে যখন পুরোনো কম্পিউটার ছিল পাটা পোর্টে পাটা হার্ড ড্রাইভ সেগুলোতে ব্যবহার হতো, ফ্লপি ডিস্ক সেগুলোতে ব্যবহার হতো। এ রয়েছে আমাদের ATX কানেক্টার, মানে হচ্ছে মাদারবোর্ডের মেন পাওয়ার, এবং এই রয়েছে সিপিইউর পাওয়ার, সিপিইউকে পাওয়ার দেওয়ার জন্য, এবং এই যে রয়েছে আরেকটা SATA এবং পাটা পোর্ট। এসএমপিএসে আমাদের মূলত এই দুটো মাদারবোর্ডে ইনস্টল হয়, এবং এইগুলোতে আপনি এইচডিডি এসএসডি যেগুলো লাগাবেন সেগুলোতে পাওয়ার দেওয়ার জন্য।
তো এটা সিপিইউর পাওয়ার। তো সিপিইউ দেওয়ার জন্য এখানে ডবল রয়েছে। তো কিছু কিছু মাদারবোর্ডে ডবল পাওয়ার থাকে, কিছু কিছু মাদারবোর্ডে সিঙ্গেল পাওয়ার থাকে। তো আমাদের এই মাদারবোর্ডে সিঙ্গেল পাওয়ার রয়েছে। তো এটা এইভাবে আমরা ভাগ করে নেব, এবং ভাগ করে নেওয়ার পর এই যেই লকটা রয়েছে, এখানে একটা লক রয়েছে, এবং মাদারবোর্ডেও আপনারা ছবিতে হয়তো দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা লক রয়েছে এইদিকে। তো সেই লকের দিকে এই লকটার এইভাবে ঢুকিয়ে যাবে, এইভাবে ইনস্টলেশন হয়ে গেল। এটা সিপিইউর পাওয়ার কানেকশান হয়ে গেল। এবার এটিএক্স কানেকশান, এটিএক্স পাওয়ার কানেকশানের জন্য এই যে একটা লক দেওয়া রয়েছে, এই লক দেওয়া রয়েছে, এবং এই যে কানেক্টার রয়েছে সেই কানেক্টারে এখানে একটা লক রয়েছে, বিট রয়েছে। তো এই বিটের দিকে এই লকে এইভাবে বসে যাবে, এই কানেকশান হয়ে গেল। আমাদের এটিএক্স কানেকশান হয়ে গেল, আমাদের সিপিইউর কানেকশানও হয়ে গেল। কানেকশান হয়ে যাওয়ার পর আমাদের মাদারবোর্ডে পাওয়ার দেওয়া হয়ে গেছে। এবার মাদারবোর্ডে কানেকশান করার জন্য আরও কিছু রয়েছে, যেমন এই যে রয়েছে এগুলো ক্যাবিনেটের সঙ্গে থাকে অ্যাটাচ। এই যে রয়েছে একটা ফ্রন্ট ইউএসবি, একটা রয়েছে ফ্রন্ট অডিও, এবং এই যে চারটে রয়েছে, একটা পাওয়ার সুইচ, একটা রিসেট সুইচ, একটা এইচডিডি এলইডি, একটা পাওয়ার এলইডি। এই চারটে কানেকশান আমাদেরকে করতে হবে। কানেকশান করার জন্য এই যে পোর্ট দেওয়া রয়েছে, এই পোর্টের টোটাল 10টা পয়েন্ট থাকে। 10টা পয়েন্টের মধ্যে একটা এনসি, একটা মানে ফাঁকা থাকে, ফাঁকা মানে কোনো পিন নেই। তারপরের দুটো হচ্ছে পাওয়ার দিতে হবে। তো এখানে দেওয়া রয়েছে যে পাওয়ার এসডাব্লিউটা ঢুকবে আমাদের যে পয়েন্টটা কাটা থাকে তার পাশের দুটোতে, এই ঢুকে গেল। তারপরে রয়েছে, তার পাওয়ারের পরে রয়েছে এইচডিডি এলইডি মাইনাস, তারপর প্লাস। এইচডিডি এলইডি এই রয়েছে সাদাটা মাইনাস, সবুজটা রয়েছে প্লাস। তারপর পরপর দিয়ে দেবো মাইনাস এবং প্লাস। এবং তারপরে রয়েছে পাওয়ারের নিচেটাতে রয়েছে রিসেট। পাওয়ারের নিচে দেবো আমরা রিসেট, তারপর পাওয়ার এলইডি নিচে দেবো আমরা এইচডিডি এলইডি। এ হয়ে গেল কানেকশান। ফ্রন্টের পাওয়ার এবং পাওয়ার এলইডি, রিসেট সুইচ, পাওয়ার সুইচ এবং এইচডি এলইডি। এই রয়েছে দুটো পোর্ট রয়েছে এখানে একটা কাট রয়েছে, মানে 1 2 3 4 নম্বর পয়েন্টটা কাট রয়েছে একটাতে, আর একটাতে রয়েছে 5 নম্বর পয়েন্টটা কাট রয়েছে, মানে এনসি নট কানেক্টেড। তো এই যেটা 5 নম্বর পয়েন্টটা এনসি রয়েছে আমাদের, সেটা রয়েছে ফ্রন্ট ইউএসবির জন্য, এবং এই যে 4 নম্বর কানেক্টারের এনসি রয়েছে সেটা হচ্ছে ফ্রন্ট অডিওর জন্য। তো ফ্রন্ট অডিও যেখানে অডিও দেওয়া রয়েছে লেখা, এবং রয়েছে ইউএসবির জন্য আমাদের মাদারবোর্ডে ফাইন্ড করতে হবে। এই যে মাদারবোর্ডে এই যে এফ ইউএসবি অন লেখা রয়েছে, এবং তারপর রয়েছে এই যে এফ ফ্রন্ট অডিও, এই পরপর রয়েছে। তো পরপর আমরা কানেকশান করে দেবো। এই দুটো আমরা কানেকশান করে দিলাম, খুব সুন্দরভাবে কানেকশান হয়ে গেল, সমস্ত কানেকশান হয়ে গেল। এবার রয়েছে সাটা কানেকশানের জন্য আমাদের এখানে 4টে সাটা পোর্ট দেওয়া রয়েছে। এসএসডিতে যে পাওয়ার দেওয়ার জন্য একটা রয়েছে পাওয়ার কানেক্টার। এই যে এটা পাওয়ার কানেক্টারের এখানে একটা দাগ রয়েছে, এল টাইপের, এল রয়েছে পুরো সেই রকম, এখানেও এল রয়েছে, সেই এলে এ ম্যাচ করে যাবে এইভাবে। এবং সাটা যে ডাটা পোর্টটা রয়েছে সেটাও এল টাইপ রয়েছে, এবং এটা 7 পিনের রয়েছে। তো এটার জন্য সাটা কেবলের প্রয়োজনীয়তা রয়েছে। তো সাটা কেবল আমাদের মাদারবোর্ডের বক্সেই থাকে, সাটা কেবল আলাদাভাবে পারচেস করার কোনো প্রয়োজন নেই। এই যে রয়েছে সাটা কেবলটা এখানে কানেকশান করে দেবো, নাম্বার 1। নাম্বার 2, এটা যাবে হচ্ছে মাদারবোর্ডে। তো মাদারবোর্ডে আমরা যে কোনো একটা সাটা পোর্টে এটাকে ইনস্টলেশন করে দেবো। এইচডিডির ক্ষেত্রেও তাই, আমাদের সেম ডাটার জায়গায় ডাটা সাটা কানেকশান করব, এবং পাওয়ারের জায়গায় পাওয়ার কানেকশান করব। এবং আমাদের এসএসডি যদি এনভিএমই হয়ে থাকে, তো এনভিএমির জন্য আমাদের এইখানে স্লট দেওয়া রয়েছে। এই যে M.2 NVMe, M.2 SATA, M.2 NVMe Gen 4 Gen 3 যেটাই থাক, যে মাদারবোর্ডে যে সাপোর্টই থাক, সেটার জন্য স্লট দেওয়া রয়েছে। তো যেহেতু এটা আমাদের 4th জেনারেশনের সিপিইউ বিল্ড করছি আমরা, সেজন্য আমরা NVMe ব্যবহার করছি না। NVMeর জন্য এই স্ক্রুটা খুলতে হবে, NVMeর স্ক্রুটা খুলে NVMe SSD লাগিয়ে স্ক্রুটা টাইট করলে NVMe SSD ইনস্টলেশন হয়ে যাবে প্রপারলি। তো এবার রয়েছে আমাদের জিপ টাইয়ের কাজ। জিপ টাই এখানে দেখুন কেবলগুলো কেমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো কেবলগুলো এই যে সিপিইউ ফ্যানে ঢুকে গেলে সিপিইউ ফ্যানটা ঘুরবে না, সিপিইউ কুলিং হবে না প্রপারলি, কম্পিউটার শাটডাউন হয়ে যাবে। তো সেই জন্য আমাদের কেবলগুলো ম্যানেজমেন্ট করতে হবে। তো কেবলগুলোকে ভালো করে জোরে আমরা এই টাই দিয়ে লক করে দেবো, যাতে কেবলগুলো ছোটাছুটি না করতে পারি। তো আমরা এই জিপ টাইয়ের মাধ্যমে এই কেবলগুলোকে এভাবে বেঁধে দিলাম। তো আপনারা চাইলে যেমনভাবে ভালো লাগে সেভাবে ভালো করে ম্যানেজমেন্ট করে বেঁধে দিতে পারেন। তো আমাদের সিপিইউ বিল্ড রেডি, সিপিইউ একদম রেডি হয়ে গেছে। আমাদের এবার ওএস করতে হবে। তো সিপিইউ রেডি, আমাদের এই যে ঢাকনা লাগিয়ে দিলেই একদম, ঢাকনা লাগিয়ে আমরা স্ক্রু দুটো টাইট করে দেবো,
স্ক্রু দুটো লাগিয়ে দেবো, তাহলে আমাদের একদম সিপিইউ একদম হার্ডওয়্যার কাজ কমপ্লিট। আর আপনাদের যদি এটা আমাদের ছিল ইন্টেলের বোর্ড, তো আপনাদের যদি এমডির মাদারবোর্ড হয়ে থাকে তাহলে এমডি মাদারবোর্ডে আপনার সিপিইউটা কীভাবে ইনস্টল করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এ রয়েছে আমাদের এমডির মাদারবোর্ড। তো এটা আমাদের একটি পুরনো মাদারবোর্ড, আপনাদের দেখানোর জন্য আমি একটা স্যাম্পল নিয়েছি। তো এমডির এটা প্রসেসর রয়েছে রাইজেন 3 প্রসেসর রয়েছে রাইজেন 3। তো প্রসেসরে আমাদের এই যে 4টে কোণা রয়েছে এমডির প্রসেসর হচ্ছে পিন প্রসেসর। তো আমাদের ইন্টেলের প্রসেসরে কোনো পিন ছিল না, পিনলেস প্রসেসর ছিল। এটা হচ্ছে উইথ পিন প্রসেসর। তো আমাদের এইখানে এই কোণায় একটা সিম্বল দেওয়া রয়েছে, 3 কোণা গোল্ডেন কালারের সিম্বল দেওয়া রয়েছে, বাকি কোথাও নেই। কিন্তু এরকম একটা সিম্বল দেওয়া রয়েছে এইখানে, এই যে তীর চিহ্ন দেওয়া রয়েছে, বাকি 3 জায়গাতে কোথাও নেই। এই পয়েন্ট দুটো ম্যাচ করিয়ে আমাদের এই যে এই পয়েন্ট ম্যাচ করিয়ে আমাদের সিপিইউটাকে ইনস্টলেশন করতে হবে। সিপিইউ ইনস্টলেশন হয়ে গেল এবং সিপিইউটাকে লক করে দিতে হবে। ইন্টেল আর এমডিতে এই দুটো ডিফারেন্স রয়েছে, তাছাড়া সব কিছু বাকি সব কিছু সেম। আপনাদের সব কিছু সেম। এইভাবে এমডির প্রসেসর ইনস্টল করবেন এবং ইন্টেল প্রসেসর আগে যেভাবে দেখে দিলাম সেভাবে ইনস্টল করবেন। তো চলুন দেখি এবার আমরা পেন ড্রাইভে কীভাবে ওএস বুট করব এবং ওএস বুট করার জন্য আমরা আইএসও ফাইল কোথায় পাবো এবং কোন সফটওয়্যারের মাধ্যমে আমরা পেন ড্রাইভটাকে বুট করব। তো বন্ধুরা, আইএসও ডাউনলোড করার জন্য আমাদের প্রথমে গুগল ক্রোম আমরা খুলে নেব। তো গুগল ক্রোম খুলে নিলাম। গুগল ক্রোম খুলে নেওয়ার পর আমরা গুগল খুলে নেব। তো আমরা যে আইএসও ডাউনলোড করব, তো আমি আমার যে পিসিটি বিল্ড করলাম সেটার জন্য উইন্ডোজ 10 বুট করতে চাই। তো আমি ডাউনলোড এখানে লিখব গুগলে উইন্ডোজ 10 আইএসও ফাইল আইএসও ডাউনলোড। এটা রয়েছে এই প্রথমেই মাইক্রোসফটের সাইড রয়েছে আমাদের এখানে, যে microsoft.com। তো মাইক্রোসফটের সাইডেই চলে গেলাম। মাইক্রোসফটের সাইডে যাওয়ার পর তো আইএসও ফাইল ডাউনলোড করার জন্য আমাদের যে ডাউনলোড টুল রয়েছে, এই টুলটা ডাউনলোড করতে হবে। টুলটা ডাউনলোড করে নেওয়ার পর এই টুলটা ডাউনলোড হয়ে গেল, 18 MB টুলটা আমরা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা এটা এখন মিনিমাইজ করে দিই ব্রাউজারটা। এই যে উইন্ডোজ 10 আমার এটা আইএসও রয়েছে। তো আপনারা এইভাবে উইন্ডোজ 11 আইএসও ডাউনলোড করতে পারেন। তো যেহেতু আমি উইন্ডোজ 10 আইএসও ডাউনলোড করলাম, তো এখানে একটু ওয়েট করতে হবে, এটা আমাদের লোডিং চলছে। তো এই যে রয়েছে আমাদের এগ্রিমেন্ট, মাইক্রোসফটের এগ্রিমেন্ট রয়েছে, এটা অ্যাকসেপ্ট করব। এই যে এটার পরে এইখানে একটা ইম্পর্টেন্ট সেটিং রয়েছে, এখানে রয়েছে আপগ্রেড দিস পিসি নাও, মানে আমি যে পিসিতে ডাউনলোড করছি সেই পিসিতে আপগ্রেড চাইছি। আর দ্বিতীয় অপশন রয়েছে ক্রিয়েট ইনস্টলেশন মিডিয়া, মানে এইটাতে আমাদের আইএসও ফাইল যেটা রয়েছে পেনড্রাইভ বুট করার জন্য, এটাতে ক্লিক করে আইএসও ফাইলটা দেবে। আর এটাতে আপগ্রেড করলে আমাদের যেই সিস্টেম রয়েছে, যেই সিস্টেমে আমরা ডাউনলোড করছি সেই সিস্টেমটা আপগ্রেড হয়ে যাবে। তো আপগ্রেড আমরা করব না, এখানে ক্রিয়েট ইনস্টলেশন মিডিয়াতে ক্লিক করব, তারপর নেক্সট। তারপর এই যে রয়েছে এখানে আমি যেটা ডিফল্ট রয়েছে সেটাই রেখে দিলাম। আপনারা চাইলে এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন, বিটটা চেঞ্জ করতে পারেন। তো অলওয়েজ 64 বিট ডাউনলোড করবেন উইন্ডোজ 10 আর ইংলিশ ইউনাইটেড স্টেট। এটার পর আমরা নেক্সট করে দেবো। নেক্সট করার পর এই যে আবার রয়েছে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ, মানে এখান থেকে ডাইরেক্ট ইউএসবিতে বুট করা যাবে, কিংবা আপনি আইএসও ফাইল ডাউনলোড করতে পারেন। তো এখানে ইউএসবিতে বুট করলে আইএসও ফাইলটা আপনি পাবেন না। ইউএসবিটা বুট হওয়ার পরে নেক্সট টাইম যখন বুট করবেন তখন পুনরায় আবার সেম প্রসেস করতে হবে। তো তার থেকে ভালো আমাদের আইএসও ফাইল ডাউনলোড করে নেয় বেটার। তারপর নেক্সট। তো আইএসও ফাইলের জন্য আমরা ডাউনলোডের জন্য লোকেশান চাইছে, যে কোন লোকেশানে আইএসও ফাইলটা আমরা ডাউনলোড করতে চাই। তো আমি এখানে ডেস্কটপ সেট করে দিলাম, আর আমি এখানে লিখে দিলাম আইএসও ফাইলের নাম উইন্ডোজ 10 64 বিট আইএসও। ওকে, দেন সেভ। তো আমাদের এখানে এবার প্রসেসিং চলছে, আমাদের ডাউনলোড স্টার্ট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এই যে প্রসেসিং চলছে, এটা 100% হয়ে গেলে আমাদের আইএসও ফাইলটা এখানে চলে আসবে। তো আমাদের আইএসও ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। তো এই যে রয়েছে আমাদের আইএসও ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। আইএসও ফাইলটা এই যে রয়েছে আইএসও ফাইল। এবার আমরা কি করব, পেন ড্রাইভে বুট করব। তো তার আগে আমাদেরকে আরেকটা জিনিসের প্রয়োজন রয়েছে, তার আগে আমাদের রিফিউজ ডাউনলোড করতে হবে। রিফিউজ ডাউনলোড করার জন্য আপনি গুগল খুলে নিলেন। গুগল খুলে নেওয়ার পর RUFUS রিফিউজ এটা খুব ডাউনলোড করতে হবে। তো এই রিফিউজের মাধ্যমে আমরা যে আইএসও ফাইলটা রয়েছে, এই আইএসও ফাইলটা আমরা পেন ড্রাইভে ফ্ল্যাশিং করতে পারবো। রিফিউজ 4.4.0 লেটেস্ট ভার্সান, এটা আমরা ডাউনলোড করে নিলাম। তো এখানে এই যে রিফিউজ 1.36 MB, তো 1.36 MB ডাউনলোড করে নিলাম। এবং আইএসওটা রয়েছে আমাদের টোটাল 4.55 GB, মানে মোটামুটি 5 GB ইন্টারনেটে আপনার প্রয়োজন রয়েছে আইএসও ডাউনলোড করতে উইন্ডোজ 10-এর। তো এই যে রিফিউজ আমাদের ওপেন হয়ে গেল। রিফিউজ ওপেন হওয়ার পর আমাদের যে পেন ড্রাইভটা রয়েছে, তো আমাদের রয়েছে এটা USB 3.0 পেন ড্রাইভ। তো আমরা যে কম্পিউটার USB 3.0 পোর্ট রয়েছে, এই যে নীল পোর্ট, এই 3.0 পোর্টে এটা লাগিয়ে দেবো। লাগিয়ে দিলাম। তো আমাদের এখানে এসে চলে এসেছে আমাদের
যে পেন ড্রাইভ আছে সেটার নাম্বারটা চলে এসেছে এখানে। আমরা এখানে আইএসও ফাইলটা সিলেক্ট করতে হবে যে কোন আইএসও ফাইলটা বুট করতে চাই। তো ডিস্ক অর আইএসও ইমেজ প্লিজ সিলেক্ট, এই যে এখানে সিলেক্টে ক্লিক করব। সিলেক্টে ক্লিক করার পর আমাদের রয়েছে আইএসও রয়েছে ডেস্কটপে, এখানে ডেস্কটপে ক্লিক করে নেবো। ডেস্কটপে ক্লিক করার পর এই যে উইন্ডোজ 10 64 বিট আইএসও এটা সিলেক্ট করে নিলাম। এবার এরপরে রয়েছে এখানে একটা ইম্পর্টেন্ট সেটিং রয়েছে, এটা পার্টিশন স্কিম যেটা রয়েছে, এটা রয়েছে এমবিআর আর জিপিটি। তো পার্টিশন স্কিমে আমরা এটা এমবিআর সেট করে দেবো, আপনারা চাইলে জিপিটিও সেট করতে পারেন। তো যদি থার্ড জেনারেশনের উপর 4th জেনারেশনের উপর হয় তাহলে জিপিটি করতে পারেন, তবে এমবিআর জিপিটিতে কোনো একটা ডিফারেন্স হবে না। যদি আপনার 4000 জিবির নিচের স্টোরেজ হয় তো 4000 জিবির উপর হলে জিপিটি করা দরকার পড়ে। আর জিপিটি এখনকার মাদারবোর্ডে জিপিটিতে ফাস্ট বুট হয়, ফাস্ট কম্পিউটারে চালু করার জন্য জিপিটি ইউজ করতে পারেন। তো আমরা এমবিআরই বুট করছি, এটা এমবিআর বুট করার পর আর কিছু করার দরকার নেই, সব কিছু ঠিক আছে। এটা এনডিপিএস এগুলো ডিফল্টই থাকবে। চেঞ্জ করা বলতে গেলে এইখানে এমবিআর আর জিপিটি চেঞ্জ করতে হয়, আর এখানে আইএসও ফাইলটা সিলেক্ট করতে হয়, আর বাকি সব নর্মাল যেমন আছে সেরকম ছেড়ে দেবো। তারপর রয়েছে এই যে স্টার্ট রয়েছে, স্টার্ট করার পর এইখানে আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো এখানে ক্লিক করে রাখলে পরে যেই নাম দেবেন সেই নামে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে থাকবে। আরও যেগুলো অপশান রয়েছে সেগুলো খুব একটা প্রয়োজনীয়তা নেই। তো ওকের পরে এখানে একটু সময় লাগবে, একটু সময় লাগার পর একটা অপশান আসবে। হ্যাঁ এই যে এইটা বলছে যে আমরা যে পেন ড্রাইভটা লাগিয়েছি সেই পেন ড্রাইভের যত ডাটা রয়েছে সব ডাটা কিন্তু ডিলিট হয়ে যাবে, সেটাই এখানে বলতে চাইছি। তো সেই জন্য এটা ওকে করতে হবে আমাদের। ওকে না করলে পরে পেন ড্রাইভটা ফ্ল্যাশিং সম্পূর্ণ হবে না। তো আমরা এটা ওকে করে দেবো। আইএসও ফাইল কপি হতে লেগেছে, বুটিং স্টার্ট হয়ে গেছে। এটা 100% হয়ে গেলে আমরা এই পেন ড্রাইভটার মাধ্যমে আমরা উইন্ডোজটা ইনস্টলেশন করতে পারবো। আমরা যে পিসিতে বিল্ড করলাম, যে কোনো পিসিতে যে কোনো ল্যাপটপে এই উইন্ডোজটা আমরা লোড করতে পারবো। তো আমাদের বুটটা 100% হয়ে গেছে। এই যে আমাদের পেন ড্রাইভ একদম রেডি হয়ে গেছে, আমাদের রেডি ম্যাচ দিয়ে দিয়েছি এখানে। তো আমরা এবার পেন ড্রাইভটা এখান থেকে বার করে নেবো। পেন ড্রাইভটা তো বুট হয়ে গেছে। পেন ড্রাইভটা এবার আমরা যে পিসিটা বানিয়েছি, পিসির যে কোনো একটা ইউএসবি পোর্টে আমরা গুঁজে দিতে পারি। তো আমাদের যে পিসির ইউএসবি 3.0 পোর্ট রয়েছে, নীল পোর্ট নিচের দুটো, তো সেই পোর্টে আমরা গুঁজে দিলাম ইউএসবি 3.0-তে। তো আমাদের পিসি সব কানেকশান করে দিয়েছি, এইচডিএমআই কানেকশান করেছি। এই যে রয়েছে পিসির ডিসপ্লে। তো সিম্পলি যেহেতু আমাদের এটা নতুন পিসি, কিছু করার প্রয়োজনীয়তা নেই। পেন ড্রাইভটা লাগিয়ে পাওয়ার বাটনটা অন করলেই এই যে আমাদের সিস্টেম চালু হয়ে গেছে এবং অটোমেটিকই আমাদের উইন্ডোজ নিয়ে নেবে। এই যে উইন্ডোজ 10 অটোমেটিক লোড নিয়ে নিচ্ছে আমাদের। এই যে কোনো কিছু বুট কি প্রেস করার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক নিয়ে নেবে। এরপরে আপনাদের সিস্টেমটা পুরনো হয়ে থাকে তাহলে বুট কি দেওয়ার প্রয়োজন রয়েছে। তো এখানে রয়েছে ইংলিশই থাকবে ল্যাঙ্গুয়েজ, এগুলো থাকলাম। নেক্সট করে দিলাম। এখানে ইনস্টল নাও করার পর এই যে এখানে সিরিয়াল নাম্বার আছে। তো আপনার যদি অরিজিনাল সিরিয়াল নাম্বার থেকে থাকে তাহলে এখানে সিরিয়াল নাম্বার দিতে পারেন। তো এখানে সিরিয়াল নাম্বার নেই আমার কাছে এখন এই মুহূর্তে, তো আমি এটা করে দিলাম আই ডোন্ট হ্যাভ এ প্রোডাক্ট কি। আপনার যদি প্রোডাক্ট কি থেকে থাকে তাহলে এখানে দিতে পারেন। তো আমি নেক্সট করে দিলাম আই ডোন্ট হ্যাভ এ প্রোডাক্ট কি। এরপর রয়েছে এখানে উইন্ডোজ 10-এর বিভিন্ন প্যাটার্ন রয়েছে, উইন্ডোজ 10 হোম, উইন্ডোজ 10 হোম সিঙ্গেল ল্যাঙ্গুয়েজ এডুকেশন। তারপরে উইন্ডোজ 10 প্রো প্রফেশনাল যেটা সেটাই ভালো, তো সেটাই সিলেক্ট করলাম। তারপর নেক্সট। তারপর এখানে অ্যাগ্রিমেন্ট রয়েছে, এটা অ্যাকসেপ্ট করে নিলাম। যে নেক্সট। যে এখানে দুটো অপশান রয়েছে, আপগ্রেড আর কাস্টম ইনস্টলেশন। তো আপগ্রেড করার কোনো প্রয়োজন নেই, আপগ্রেড কারণ আমাদের পুরনো সিস্টেম থাকলে আপগ্রেড হবে। তো যেহেতু আমাদের নতুন পিসি তো সেই জন্য এখানে কাস্টম করবো আমরা। কাস্টম করার পর এই যে এখানে রয়েছে আমাদের চলে এসেছে স্টোরেজটা। তো স্টোরেজটা প্রথমে ক্লিন করে নিই। এই যে স্টোরেজ রয়েছে, তো এখানে আমরা কি করব নিউ পার্টিশন ক্রিয়েট করব। তো এখানে নিউ করার পর আমি এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি সি ড্রাইভের জন্য। আপনারা যদি চান তো এখানে যতটা প্রয়োজন ততটা দিতে পারেন। তো এটা আমাদের 500 জিবি এসএসডি আছে, 480 জিবি, টোটাল 450 জিবি স্টোরেজ রয়েছে, 457 জিবি। তো পুরোটা আমি সি ড্রাইভ করে দিলাম। আপনারা চাইলে কম করে 2 ভাগে 3 ভাগে ভাগ করতে পারেন। তো হয়ে গেল এটা। তারপরে আমরা করে দেবো নেক্সট। তো আমাদের এই কপিটা 100% হবে। 100% হওয়ার পরে আমাদের মেশিনটা রিস্টার্ট হবে। তো এই যে আমাদের 100% কপি হয়ে গেছে। এবার পিসিটা আমাদের একবার রিস্টার্ট হবে। এই যে রিস্টার্ট নাও, এখানে আমরা রিস্টার্ট নাও করে দেবো। তাছাড়া আমাদের 7 সেকেন্ডের মধ্যে রিস্টার্ট হয়ে যাবে, পিসিটা আবার নতুন করে রিস্টার্ট হবে। তো আমাদের রিস্টার্ট হওয়ার পূর্বে আমরা পেন ড্রাইভটি বার করে নেবো সিস্টেম থেকে, কারণ এই পেন ড্রাইভটি ফাইল সব কপি হয়ে গেছে। তো পেন ড্রাইভটি আর প্রয়োজনীয়তা নেই। এই যে আমাদের সিস্টেম চালু হচ্ছে, সব সার্ভিস রেডি হবে। তো এখানে আমাদের সিলেক্ট করতে হবে আমাদের যে কান্ট্রি সেটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নেবো। এখানে রয়েছে এই যে ইন্ডিয়া সিলেক্ট করে নেবো এবং আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবো ইংলিশ ইন্ডিয়া। এটা স্কিপ করে দেবো। কিবোর্ড লেআউট আপনারা চাইলে ইনস্টলেশন করতে পারেন। তো এখানে ইন্টারনেট অ্যাক্সেসের জন্য বলছে, তো আমি এখন ইন্টারনেট অ্যাক্সেস দিচ্ছি না, কারণ
কারণ ইন্টারনেট দিলে আপডেট হতে লাগবে দেরি লাগবে। আর এটা আমার লিমিটেড সেটআপেই এখন আমরা যাচ্ছি। তো এখানে আছে ইউজার নেম, আমি যে ইউজার নেমের কথা বলেছিলাম, তো এখানে ইউজার নেম দিলাম, আমি দিলাম একটি পিসি দিয়ে দিলাম, পিসি পার্সোনাল কম্পিউটার দিয়ে দিলাম। ওকে, কোনো পাসওয়ার্ড দিচ্ছে না, আপনারা চাইলে এখানে পাসওয়ার্ডও দিতে পারেন। আমাদের সিস্টেম মোটামুটি রেডি, মোটামুটি 1-1.5 মিনিট ওয়েট করার পর আমাদের ডিসপ্লে চলে আসবে একদম ফাইনাল ডেস্কটপ মোড। তো বন্ধুরা ফাইনালি আমাদের উইন্ডোজটা একদম রেডি হয়ে গেছে। উইন্ডোজ ইনস্টলেশন করা খুবই ইজি, নতুন যদি হয়ে থাকে কোনো ঝামেলার কিছুই নেই। আপনাদেরকে সমস্ত প্রসেস আমি বলে দিলাম। এই যে পেন ড্রাইভ রয়েছে, এই পেন ড্রাইভের মধ্যে সমস্ত কিছু সফটওয়্যার রয়েছে। তো পেন ড্রাইভটা আমি প্রথমে ভরে দিই। এই যে পেন ড্রাইভটা আমি লাগিয়ে দিলাম সিস্টেমে। তো পেন ড্রাইভটা আমার চলে এসছে কম্পিউটার স্ক্রিনে। তোমরা দিস পিসিতে গিয়ে এখানে দেখে নেবো, এই যে চলে এসছে আমাদের। এটা রয়েছে সি ড্রাইভ 480 জিবি এবং এর রয়েছে পেন ড্রাইভ। পেন ড্রাইভের মধ্যে সমস্ত কিছু সফটওয়্যার রয়েছে, এই সমস্ত সফটওয়্যার ভরা রয়েছে পেন ড্রাইভে। সফটওয়্যারগুলো আমরা এক এক করে ইনস্টল করে পিসি একদম সিস্টেম ফুললি রেডি হয়ে যাবে। আমাদের পিসিটি বিল্ড হয়ে গেল সম্পূর্ণ এবং ওএসও ইনস্টলেশন হয়ে গেল। তো সফটওয়্যার ইনস্টল করার দেখার কিছু নেই, আপনারা সবাই জানেন সফটওয়্যার কীভাবে ইনস্টল করতে হয়। কোনো সফটওয়্যার কোনো ফাইল যদি আপনাদের দরকার পড়ে তাহলে আপনি কমেন্ট করতে পারেন, আপনার কমেন্টে জিমেল আইডিটা দিয়ে দেবেন, আমি আপনার জিমেল আইডিতে সেই ফাইল পাঠিয়ে দেবো, যে কোনো সফটওয়্যার যে কোনো ফাইল পাঠিয়ে দেবো। তো যে সফটওয়্যারগুলো প্রয়োজন, যার যেমন কাস্টমারের সফটওয়্যার প্রয়োজন সেরকম আমরা ভরে দিই। তো যেরকম আপনার সফটওয়্যার প্রয়োজন আপনার ইন্টারনেট থেকে ডাউনলোড করে সেসব সফটওয়্যারগুলো লোড করতে পারবেন। যে মেন যে ওএস ইনস্টলেশন করা সেটা আপনাদের প্রসেস দেখিয়ে দিলাম, আপনাদের পিসি বিল্ড করার প্রসেসও দেখিয়ে দিলাম। পিসি বিল্ড করার সময় যেটা আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যেন প্রসেসরের পিন, প্রসেসরের যে মাদারবোর্ডে সকেট রয়েছে সেই সকেটের পিন যেন কোনো মতো একটাও ব্রেক না হয়। প্রসেসরটা যখন ইনস্টলেশন করবেন খুবই সাবধানে ইনস্টলেশন করবেন। আর র্যামের যে কার্ডটা রয়েছে, র্যামের কার্ডটা খুবই সাবধানে দেখতে হবে র্যামের কার্ডটা কীভাবে রয়েছে। আর মাদারবোর্ডের যে কানেক্টারগুলো রয়েছে, পাওয়ার কানেক্টার, পাওয়ার এসডাব্লিউ, রিসেট এসডাব্লিউ, পাওয়ার এইচডি, ফন্ট ইউএসবি, ফন্ট অডিও, এগুলো আপনাদের খুবই ভালোভাবে খেয়াল করে সঠিক পয়েন্টে দিতে হবে, তাছাড়া বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। আর আপনি যখন উইন্ডোজটা বুট করবেন, মানে পেন ড্রাইভটা যখন বুট করবেন, তখন যেন যেই কম্পিউটারে কিংবা যেই ল্যাপটপে উইন্ডোজটা বুট হবে সেই ল্যাপটপে যেন কোনো ভাইরাস না থাকে, অন্ততপক্ষে কোনো অ্যান্টিভাইরাস লাগানো থাকে। তাছাড়া আমাদের বুট ফাইল ক্রপ্ট হয়ে যাবে। পেন ড্রাইভে যে আমরা আইএসও ফাইল বুট করছিলাম উইন্ডোজে, সেই ফাইল ক্রপ্ট হয়ে গেলে উইন্ডোজটা প্রপারলি ইনস্টলেশন হবে না এবং যে নতুন এসএসডি রয়েছে কিংবা নতুন হার্ড ড্রাইভ সেখানেও ভাইরাস ঢুকে যাবে এবং সেটাকেও ইফেক্টেড করবে। তখন উইন্ডোজ ইনস্টলেশনে প্রচুর প্রবলেম হবে। যদি বা উইন্ডোজ ইনস্টলেশন হয়েও যায় তার সঙ্গে ভাইরাসও ঢুকে যাবে, তখন সিস্টেমটা অনেক স্লো করবে। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা অনেক লং হয়ে গেল, তো সমস্ত কিছু ডিটেলস আপনাদের বোঝানোর জন্যই ভিডিওটা অনেক লং হয়ে গেল। তো যারা এখনো পর্যন্ত ভিডিওতে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এতদূর পর্যন্ত থাকার জন্য। তো বন্ধুরা আপনাদেরকে আমি সমস্ত ইনফরমেশন দিয়ে দিলাম, কী কী প্রয়োজনীয়তা রয়েছে পিসি বিল্ড করার জন্য, কী কী সাবধানতা অবলম্বন করতে হয়। এবং এই যে আজকে আমরা পিসি বিল্ডটা শিখলাম সেটা আমাদের যে পার্সোনাল পিসি রয়েছে সেই পিসি বিল্ড করার জন্য আজকে আমরা শিখলাম। তো আপনারা যদি যে অ্যাডভান্স লেভেলের পিসি, গেমিং পিসি কিংবা হাইব্রিড পিসি বিল্ড করার ব্যাপারে যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যদি 15 থেকে 20 জনের বেশি কমেন্ট করে তাহলে আমি অবশ্যই গেমিং পিসি কীভাবে বিল্ড করতে হয় সেই নিয়ে আপনাদেরকে ফুল ডিটেলস দিয়ে দেবো। এবং এই ভিডিওটিতে যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় প্লিজ অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো। এবং এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পান আপনারা তাহলে প্লিজ আমার ভিডিওটাকে একটা লাইক দেবেন। এবং ভবিষ্যতে আরও এরকম পিসি রিলেটেড নলেজ পেতে এবং প্রিন্টার রিলেটেড নলেজ পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল সিস্টেম কেয়ার। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হবে আবার নেক্সট ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার, সাবস্ক্রাইব সিস্টেম কেয়ার। জয় হিন্দ, জয় ভারত।